এভরিওয়ান, ওয়েলকাম টু মাই চ্যানেল। আজকে আপনাদের সঙ্গে রুই মাছের একটি বেঙ্গলি রেসিপি শেয়ার করব। আমরা বাঙালিরা কিন্তু প্রায় রুই মাছ খেয়ে থাকি, কিন্তু আজকে আপনাদের সঙ্গে সম্পূর্ণ অন্যরকম একটি রুই মাছের রেসিপি শেয়ার করব, আর সেটি হলো রুই ভাপা। আশা করছি আপনাদের আজকের এই রান্নাটি খুবই ভালো লাগবে। রুই ভাপা বানিয়ে নেওয়ার জন্য এখানে আমি 5 টুকরো রুই মাছ নিয়ে নিয়েছি। মাছটাকে সামান্য নুন আর সামান্য হলুদ দিয়ে আমি মেখে নিচ্ছি। নুন আর হলুদ দিয়ে মাখিয়ে মাছগুলোকে আমি 5 মিনিটের জন্য রেখে দেব। এখন মাছগুলোকে ভেজে নেব। তার জন্য কড়াইতে দিচ্ছি সর্ষের তেল। আপনারা কিন্তু রান্নাটা অবশ্যই সর্ষের তেলে করবেন, তাহলে কিন্তু রান্নাটার স্বাদ খুবই ভালো হবে। তেলটা হালকা করে গরম করে নিচ্ছি। এরপর এর মধ্যে নুন হলুদ মাখিয়ে রাখা মাছগুলোকে দিয়ে দিচ্ছি। মিডিয়াম ফ্লেমে মাছগুলোকে আমি একদম হালকা করে ভেজে নিচ্ছি। মাছগুলো কিন্তু একদমই কড়া করে আমি ভাজছি না। আমরা কিন্তু সচরাচর ভাপা বানানোর সময় কিন্তু মাছগুলোকে ভাজি না, কিন্তু যেহেতু রুই মাছের একটা সামান্য গন্ধ থাকে, তার জন্য আমি মাছগুলোকে হালকা করে ভেজে নিচ্ছি। তো এখানে মাছগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি মাছগুলোকে তুলে নিচ্ছি। সব মাছগুলোকে আমি ভালো করে ভেজে নিয়েছি। এখন একটা টিফিন বক্স নিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন কালো সর্ষে বাটা, আর দিচ্ছি 1 টেবিল স্পুন পোস্ত বাটা, 3 টেবিল স্পুন টক দই। দইটা কিন্তু দেওয়ার আগে ভালো করে আমি ফেটিয়ে নিয়েছি। আর দিচ্ছি হাফ টিস্পুন লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, আর দিচ্ছি 3 টেবিল স্পুন সর্ষের তেল। এই রান্নাটাতে কিন্তু তেলটা একটু বেশি লাগে। সব কিছু দেওয়ার পর এটা আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে মশলা ধোয়া সামান্য জল আমি দিয়ে দিলাম, দিয়ে এটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নেওয়া হলে এর মধ্যে আমি ভেজে রাখা মাছগুলোকে রেখে দিচ্ছি। মাছগুলোর গায়ে কিন্তু গ্রেভিগুলোকে ভালো করে মাখিয়ে দিতে হবে। এরপর এর ওপরে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন সর্ষের তেল, আর দিচ্ছি কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটাকে কিন্তু চিড়ে এর ওপরে দিয়ে দিতে হবে। এরপর আমি টিফিন বক্সে ঢাকনাটা আটকে দিলাম। এখন আমি একটা কড়াইতে সামান্য জল দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি টিফিন বক্সটাকে বসিয়ে দিচ্ছি। জলের লেভেলটা কিন্তু এমনই থাকতে হবে যাতে কিনা বক্সটার লেভেলের একদম অর্ধেকেরও নিচে জলটা থাকে। এখন আমি গ্যাসটাকে অন করে দিচ্ছি, আর এটা আমি এখন ঢেকে রাখবো। ঢেকে লো টু মিডিয়াম ফ্লেমে আমি 20 মিনিটের জন্য রান্নাটা হতে দেব। 20 মিনিটের মধ্যে কিন্তু মাছটা খুব ভালোভাবে তৈরি হয়ে যাবে। 20 মিনিট পর আমি টিফিন বক্সটাকে তুলে নিয়েছি। এটা আমি 5 মিনিটের জন্য ঢেকে রেখে দিয়েছিলাম। এখন আমি ঢাকনাটাকে খুলে ফেললাম। এখানে রেডি হয়ে গেছে রুই ভাপা। এখন আমি এটা গরম গরম সার্ভ করব। আশা করছি আপনাদের আজকের এই রান্নাটি খুবই ভালো লেগেছে। আপনারা কিন্তু বাড়িতে এই রান্নাটি একবার ট্রাই করবেন। ভালো লাগে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে কিন্তু অবশ্যই আমার ভিডিওটিকে লাইক করবেন, আর রান্নার নতুন নতুন আপডেট পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। থ্যাংক ইউ।